ওয়েলকাম ব্যাক অ্যানাদার ভিডিও। দর্শক, আজকে কিন্তু আমি চলে আসছি সিঙ্গারের শোরুমে, সিঙ্গার প্রোতে। আজকে আমি আপনাদের দেখাবো সিঙ্গারের যে ওয়াশিং মেশিনের কালেকশনগুলো আছে সেগুলা। আর এই ভিডিওতে আমাকে হেল্প করবে বরাবরের মতোই আমাদের রিফাত ভাই। রিফাত ভাই, কেমন আছেন? ওই যে যেভাবে থাকি ওইভাবে হ্যাঁ, আল্লাহর আপনি রহমতে অলওয়েজ ভালো ভালো আছি। থাকেন। ঠিক আছে, জি, আচ্ছা ঠিক আছে, আপনার লোকেশনটা একটু বলে দেন। আমার লোকেশনটা হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর। এটা হচ্ছে ফায়দাবাদ, উত্তরখান, ঢাকা। আচ্ছা, উত্তরকান্ড, ঢাকা। এই জায়গায় আটিপাড়া, মেবি জি, আটিপাড়া আত্মীয়পাড়া, জামে মসজিদের অপোজিট আপনাদের জামে শোরুমটা। মসজিদের অপোজিটে। তারপর আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনি ওই জায়গা থেকে চেক আউট করে নেন। তবে আমরা কোনটা থেকে শুরু করব? প্রথমে 10 কেজি ওয়াশিং মেশিন আছে আমাদের, দুইটা কালার এটা কি আছে। 10 কেজির? জি জি। আচ্ছা, এটার ফ্যাসিলিটি কি একটু বলে দেন। এটা মূলত হচ্ছে 10 কেজি। এটা ফ্যাসিলিটিসটা হচ্ছে আপনার টপ লোডিং। এটা টপ লোডিং, এটা উপর থেকে ওয়াশের ক্ষেত্রে এটা এ এটা হচ্ছে ভিতরের হ্যাঁ অবস্থা। হ্যাঁ, ভিতরের অবস্থা। এটা হচ্ছে এই যে ড্রাই অ্যান্ড ওয়াশ একসাথে। এই যে লিকুইডের অপশনটা দেয় এখানে। ও আচ্ছা, ওইখানে লিকুইড হ্যাঁ হ্যাঁ, দিতে হবে, তাই তো? লিকুইড বা পাউডারের অপশনটা এখানে। আচ্ছা, এই তো না? জি জি, এটা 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 10 কেজি, এটা প্রাইসটা হ্যাঁ, বলে দেন। এটার প্রাইসটা হচ্ছে 39,890 টাকা প্রাইস। এটা হচ্ছে 39,890 890। টাকা। জি জি। এটা কি 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবে? জি, এটা 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা আহ, দেখবো? এটার ভিতরে 10 কেজি এই যে ব্ল্যাক আছে আমাদের ইনভার্টার, এটা দেখছি নন ইনভার্টার। ওকে। এটা আপনার বিদ্যুৎ সাশ্রয় সামথিং, বাট এটা হচ্ছে ইনভার্টার। এটা আপনার আচ্ছা, নন বিদ্যুৎ ইনভার্টার সাশ্রয়। থেকে ইনভার্টার মানেই হচ্ছে হ্যাঁ, আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে। সাশ্রয়ী, হ্যাঁ। ঠিক আছে, বিদ্যুৎ খরচ অনেক কমে যাবে। হ্যাঁ, কোম্পানি থেকে বলা এটা হচ্ছে 120 থেকে 150 টাকা, কিন্তু ওকে। আমি একটু বাড়াই বইলা দিই। কেননা দেখা যাচ্ছে আমার বাসার বিদ্যুৎ ইউনিটটা হুম হচ্ছে হুম। একরকমের, আপনার বাসায় একরকমের, মানে একটু বিভিন্ন। ভ্যারি করে হ্যাঁ, এটা। ভ্যারি করে। এই জন্য আচ্ছা মানে আমি কাস্টমারকে একটু বেশি বলে দিই, কারণ কমিটমেন্ট ব্রেক করতে চাই না আমি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা দশ এটা কেজি একটু ফিচার গুলো বলে দেন। এটা ইনভার্টার, এটা ড্রাই অ্যান্ড ওয়াশ একসাথে। আপনার ওকে। দেখা যাচ্ছে এটা 80% ড্রাই হয়, এটা 100% ফুল ড্রাই হবে। ওকে। কোনো কাপড় আর কোনো ক্ষতি করবে না। এটা দেখা আচ্ছা, একটু যাচ্ছে ভিতরে অনেক দেখাই দেন। অনেক ওয়াশিং মেশিন আছে, ব্যবহারের ক্ষেত্রে দেখা যাচ্ছে কাপড়গুলো নষ্ট হয়ে হুম। যায়। এটার ক্ষেত্রে ওই রকমের হবে না। এটা মানে অনেক সেফ হিউজ থাকবে। জায়গা আছে এটা। হ্যাঁ, অনেক জায়গা। আর এই যে বরাবর মতো হ্যাঁ ওটার হ্যাঁ, মধ্যে এটা বড় এখানে বড় মতো। এটা এই যে ডিটারজেন্ট বা লিকুইড আপনারা এখানে ডিটারজেন্ট রাখতে বা পারবেন। লিকুইডের ব্যাপার। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা বলে দেন। এটার প্রাইসটা হচ্ছে আপনার 42,490 টাকা। 42,490 টাকা। আচ্ছা, এর মধ্যে কি কোনো ডিসকাউন্ট চলতেছে আপনাদের নাকি এখন ডিসকাউন্ট? আমাদের ওয়াশিং মেশিনের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এক একটা ওয়াশিং মেশিনের উপরে এক রকমের ডিসকাউন্ট। যেমন আপনার 9 কেজির উপরে আছে 2% ডিসকাউন্ট, ওকে। 7 কেজির উপরে আছে 3% ডিসকাউন্ট দেওয়া, 10 কেজির উপরে মূলত ডিসকাউন্টটা নাই। আচ্ছা আপনার ইনভার্টারের উপরে কোনো ডিসকাউন্ট নাই। নন ইনভার্টার যেটা আছে এটার উপরে 4% ডিসকাউন্ট আছে। তো কথার সাপেক্ষে কাস্টমারের সাথে দেখা আচ্ছা, যাক কিছুটা কতটুকু কি করা নেগোসিয়েশন যায়। করা যাবে আর যে কি। অবশ্যই চেষ্টা করব ডিসকাউন্ট দেওয়া, কাউকে নিরাশ করব না। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা কোনটা দেখবো? তারপরে আমরা দেখবো 7 কেজি আমাদের, এই যে 7 কেজি। 7 কেজি আচ্ছা ওয়াশিং ঠিক মেশিন। আছে, এটা কি নন ইনভার্টার? হ্যাঁ হ্যাঁ, এগুলো নন বেটার। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম পড়বে? এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 29,990 টাকা। 29,990 টাকা। জি একটু ভিতরটা দেখাই দেন ওটার। এটা মানে একটু ছোট ফ্যামিলির জন্য ঠিক জি আছে জি, না? ছোট ফ্যামিলির জন্য ঠিক আছে। এগুলো আউটলুকিং সুন্দর আছে। ফিচার গুলো কিন্তু অলমোস্ট প্রত্যেকটারই সেম। হ্যাঁ, এই যে আপনাদের এটার ভিতরে ডিটারজেন্ট এবং ডিটেল সবগুলো সেম প্রায়। সেমই। শুধু হ্যাঁ। আপনার টপ লোডিং এর গুলোর সবগুলারই আপনি এক রকমের পাবেন। ফ্রন্ট লোডিং এর ক্ষেত্রে গেলে আপনি দেখা যাচ্ছে ডিজাইনটা আলাদা আসবে, ওইখানে ফ্যাসিলিটিসও আলাদা আসবে। ওকে, এটা প্রাইসটা বলে দেন। এটার প্রাইস 29,990 টাকা। 29,990 টাকা। আচ্ছা, তারপরে এটাতে আসি আমরা। পরবর্তীতে আমাদের 9 কেজি। 9 কেজির সেম এটা না? একেবারে, কালার ডিজাইন সবকিছুই সেম, জাস্ট একটু আচ্ছা, উপরেরটা কি সাইজের গ্লাস ব্যাপার। ইউজ করা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, গ্লাস ইউজ করা হয়েছে। আর এগুলো ম্যাগনেট সিস্টেম, দেখা যাচ্ছে আপনার এরকম রাখলে আপনি ছাইরা দিছেন, এটা ও এইরকম দর্শক, পড়ে এটা যাবে এটা কিন্তু এরকমের একটা না। সেফটি, মানে এই যে উপর থেকে কিন্তু ছাড়া দিলে থাপ করে পড়বে হ্যাঁ, না, আস্তে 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 এটা ক্লোজ হবে। জি জি। সো এটা কিন্তু একটা সেফটি। আচ্ছা, এটা প্রাইসটা কিরকম পড়বে? এটার প্রাইসটা হচ্ছে 33,790। 33,790। এটা কিন্তু সুন্দর আছে, এটা 9 কেজি না? জি, এটা 9 কেজি। আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা? তারপরে আমাদের হচ্ছে যে ম্যানুয়াল আছে 6 কেজি। ম্যানুয়াল। ম্যানুয়ালটা একটু বলে দেন, ম্যানুয়ালটা ম্যানুয়াল আর মূলত অটোর হচ্ছে অটোর কি, মধ্যে একটা ডিফারেন্টটা কি? এটার ভিতরে হচ্ছে আপনারা শুধু ওয়াশ হবে, ড্রাইটা হবে না। ও জাস্ট খালি ওয়াশ করে তারপর হ্যাঁ, ড্রাইটা বাইরে করতে হবে। ড্রাইটা বাহিরে করতে হবে। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা বলে দেন। এটার প্রাইসটা হচ্ছে 21,690, 6 কেজি এটা।
21,690, এটা 6 কেজি, এটা ছোটখাটো একদম একেবারে। ছোট করে। এই হচ্ছে ভিতরের অবস্থা। তারপর কিন্তু স্পেস আছে ভালো। কিন্তু দর্শক এটাতে কিন্তু আপনার ড্রাই করতে পারবেন না, জাস্ট ওয়াশটা করতে পারবেন। ওয়াশের জন্য ঠিক আছে। ঠিক আছে? তারপরে কোনটা? পরবর্তীতে আমাদের আছে এই যে বিকো আছে, বিকো ও আপনার ওয়াশিং মেশিন, ওই যে বিকো হুম ফ্রিজ, হুম হুম। বিকো এসি, তো বিকো ওয়াশিং মেশিনও আছে। এই যে আমাদের ওয়াশিং মেশিনটা, এটা 7 কেজি। এটা কি ম্যানুয়াল নাকি এটা অটো? না, এটা অটো। আচ্ছা, মানে এটাতে ড্রাই এবং ওয়াশ দুটোই হ্যাঁ, করতে ড্রাই পারবে। এন্ড ওয়াশ একসাথে এটা। আচ্ছা এটা 80% ড্রাই হবে এটা। এটার ক্ষেত্রে এই যে লিকুইড সিস্টেম। আচ্ছা, এখানে লিকুইড বা জি ডিটারজেন্টের জি। চেম্বার এটা। আচ্ছা, এটা প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে 27,990। এখানে 12 ইয়ার মোটর ওয়ারেন্টি দেওয়া, জি মানে জি। এই 12 ইয়ার মনে হয় সিঙ্গারের গুলো তো নাই, না এটা না, একটু বলে দেন। এটা এই যে বিকোর ক্ষেত্রে এটা আলাদা, ওই যে ওয়ারেন্টির ব্যাপারটা। ওয়াশিং মেশিনের মূলে হচ্ছে আপনার মোটর। আচ্ছা, এই মোটরের মোটরে ওয়ারেন্টি, ওনারা দিচ্ছে হ্যাঁ 12 ইয়ার্স ওয়ারেন্টি। জি, 12 ইয়ার। এটা কি রিপ্লেস করে দেবে না ওয়ারেন্টি না করে না না, দেবে? এটা সার্ভিস হবে। সার্ভিস করে দিবে। জি আচ্ছা, এনি হাউ সার্ভিস না হলে সেটা ওনারা জি জি, ম্যানেজ করে দিবে সেটা 12 ম্যানেজ ইয়ার্স করে এর দেবে মধ্যে। অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো? তারপরে আমাদের ওই সামনে বিকোটাই এটা দেখি। আমরা দেখছি না? হ্যাঁ, এটা দেখা হয়েছে। আচ্ছা সামনে ঠিক বিকোটাই আছে। দেখি আমরা। এই যে বিকো, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং। এটা ফ্রন্ট লোডিং না? জি জি জি। আচ্ছা হ্যাঁ, সামনে দিয়ে এটা। এটা হচ্ছে ইনভার্টার মোটর, এটা হচ্ছে বিদ্যুৎ এটা হচ্ছে সাশ্রয়। ভিতরের অবস্থা। আচ্ছা, এটা কি ওয়াশ এবং ড্রাই দুটাই? ড্রাই অ্যান্ড ওয়াশ একসাথে এটা। আচ্ছা, এটার মোটরে কি 10 ইয়ার্স ওয়ারেন্টি যে আছে এটা বলা? 10 ইয়ার্স ওয়ারেন্টি, আর এটা হচ্ছে ইনভার্টার মোটর। আচ্ছা, ইনভার্টার, ইনভার্টার। যে ইনভার্টার মোটর এটা। কিন্তু কম খরচে, কম খরচে দেখা আচ্ছা, বিদ্যুৎ বাসাতে খরচ অনেক ব্যবহার কমে করে। যাবে এটাতে। এর এখানে এই যে সিস্টেম আছে, দেখা আচ্ছা, যাচ্ছে আপনি, এটা কি মানে ডিটারজেন্ট আর হ্যাঁ, লিকুইডের জন্য এখানে এটা? আপনি লিকুইড ব্যবহার করতে পারতেছেন, এখানে ডিটারজেন্ট ব্যবহার করতে পারতেছেন, যেটা লাগতেছে হুম ওইটাই ব্যবহার করতে পারতেছেন। আর এটা এখানে অনেকে ভাবে কি যে এখানে আমি কতটুকু দিব, কতটুকু দিলে হুম। কতটুকু আপনার ডিটারজেন্ট খরচ হবে, বা লিকুইড আমার বেশি দিলে বেশি নিয়ে নেব, ওই রকমের না। এটা আপনি যতটুকু লাগবো ও অতটুকুই নিব, আচ্ছা, বেশি নিব না। এটা কি মানে ডিজিটাল ডিসপ্লে সহ? জি জি, ডিজিটাল ডিসপ্লে সহ এটা। আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন। এটার প্রাইস হচ্ছে 37,490। 37,490। এটা 6 কেজি। আচ্ছা, এটাতে ডিসকাউন্ট আছে? এটার ক্ষেত্রে ডিসকাউন্ট আছে, জি। কত পার্সেন্ট এটার ডিসকাউন্ট? এটার ক্ষেত্রে 6% ডিসকাউন্ট আছে। তারপর যা করা যায় তা তো আচ্ছা, ওই যে আলোচনা 6% সাপেক্ষে। ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন দর্শক জি যদি আপনারা বিকোর এই মডেলটা নেন, তাই তো? জি আচ্ছা, এই ছিল আমাদের আজকের ওয়াশিং মেশিনের কালেকশন, তাই তো? জি, ওয়াশিং মেশিনের কালেকশন। সো দর্শক, এই ছিল আজকের ওয়াশিং মেশিনের কালেকশন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো আসসালামু আলাইকুম।